প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা আপনাদেরকে নোয়াখালী ব্যামগঞ্জ উপজেলা কাজীনগর গ্রামে একটি ছাগলের খামারে নিয়ে এসেছি। এখানে যিনি উদ্যোক্তা, তিনি শখের বয়সে কয়েকটি ছাগল লালন পালন করছেন। প্রথমে তিনি একটি ছাগল ক্রয় করেছেন, এরপরে আস্তে আস্তে সেখান থেকে বাচ্চা হচ্ছে এবং ধীরে ধীরে উনি কিছু ছাগল সংগ্রহ করছেন এবং সেগুলো থেকে আস্তে আস্তে ছাগল হচ্ছে এবং সেগুলো তিনি বড় করে তার খামারে তিনি বাচ্চা উৎপাদন করেন। স্বল্প খরচে ছাগলের খাবারগুলোর মধ্যে যে খাবারগুলো মূলত সংমিশ্রিত করে খাওয়ানো হয়, সেই খাবারগুলোর উপাদানগুলো এখন আমরা আপনাদেরকে দেখাবো। জি ভাইয়া, আপনি যদি একটু দেখান আমাদেরকে কি কি দিয়েছেন এখানে। গমের পাতা বসি, জি পাতা বসি, মটরের শুকলা, মটরের চুকনা, ডাস্ট ডাস্ট, গমের কুনি, গমের কুনি, সাইলেস, সাইলেস, ভুট্টা গাছ। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন উনি এই 6টি উপাদানকে এখানে মিশ্রিত করছেন এবং প্রথমে তিনি এগুলোকে খুব ভালো করে একটার সাথে আরেকটা মিশ্রিত করছেন। এভাবে আমরা মিশ্রিত করে যদি পরিবেশন করি তাহলে ছাগলের যে সুষম খাদ্যের প্রয়োজনীয়তা সেটা মিটবে এবং আপনি কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করতে পারবেন। বাবা পানি খেব, পানি খেব, পানি দিয়ে দিয়ে আমার মেন খাবার ছিল গরু। পরে শখ করে আমি ছাগল একটা উঠেছি। ছাগল একটা উঠানোর পর দেখলাম যে ওই ছাগলটা বাছুর দিছি, আমার তো সুন্দর লাগছে। এরপর আরও কয়টা ছাগল উঠেছি আমি। তখন আমার ছাগল ছিল ক্রসের মতো, দেশিও না বা কোনো জাতও না, ক্রস। পরে এক লোক আমার কাছে গরু কিনতে আইসে, আর সে বলতেছে ভাই ছাগলগুলো সবগুলো আমি নিমু, এখন আপনি বিক্রি করবেন, আমি বুক করুন, কবরের কত। আমি তাকে বললাম 3.5 লক্ষ টাকা, 11টা ছাগল। সে বলছে যে ঠিক 3.5 লক্ষ টাকা আমি নিছি। তো এই সবগুলো নিয়ে আমি এক জায়গায় গেছি গরু কিনে, যাই দেখি যে আমারও 2টা ছাগল আছে তোতাপুরি, ওই 2টা ছাগল ওইখানে দেখে আমি দূর থেকে চিন্তা করছি বাঘ না কি, আমি দেখে আসি। যাই দেখি যে ছাগল। ওর করে বললাম ভাই আপনি কি বিক্রি করবেন ছাগলগুলো? ওই বিক্রি করবেন, আপনারা জানেন। ঠিক 3-4 দিন পর উনি আমরা হঠাৎ করে টেলিফোন করলো, ভাই আপনি ছাগলগুলো নেবেন? আমি নেব ভাই, এখন আসে। তা আমি গেছি এর বাড়ি, গেছি। উনি বলছে ভাই ছাগলের বিক্রি কত বলেন? আমি তো আপনি বলেন কত? ও আমাদের তো কিনে আছে অনেক টাকা, তা নয়, আপনি আমাদেরকে 90,000 টাকা, 2টা ছাগল একটা ছাগল। আমি 90 একটু কমাই দেন, কম না এই দামে বিক্রি করতে যান। কারণ আমি বললাম ঠিক আছে, আমি ছাগল গাড়িতে উঠেন, আমার বাড়িতে আসেন। আমি বাড়িতে আনছি, ওনারা 5,000 টাকা কম দিয়ে 85,000 টাকা দিচ্ছি বলে বলছে আলহামদুলিল্লাহ। ওইখান থেকে আমি শুরু করি।
শুরু করার পরে এখন তোতার পরে ওই যমুনা ফারি, দেশি ক্রস, ওই আপনার কি বিটল, এগুলো মিক্স করে ওটা 5 জাত আছে। আমি আর কিছু জাত সংগ্রহ করার চেষ্টা করতেছি। এখন এগুলো দিয়ে মাসাল্লাহ আমি খুব আনন্দিত। আমার আর নতুন করে সংগ্রহ করার জন্য কোনো আমার আগ্রহ নেই। এগুলি আমার সুন্দর বা সুন্দর। এটার নাম হচ্ছে বিটল ক্রস। একটু আমি এক খামারে গেছি, উনির কাছে বিটল আছে, তো আমার সুন্দর লাগছে, এটা আমি নিয়ে আসছি। আসার আজকে আনছি, এক 5-6 দিন পরে ডাক্তার হয়েছি, আল্লাহ দিলে বাচ্চা 2টা বাচ্চা দিচ্ছি। এটা তোতা করি। আমার প্রথম যে বাছুরটা আনছিলাম ওই বাছুর থেকে আরো 2টা বাছুর দিয়েছি, নতুন করে দিয়েছে তোতা। এটা তোতাপুরীর মধ্যে কোন জাতটা? মুনি তোতা। এটা হচ্ছে মুনি তোতা। যমুনা ফারি। এইটার সাথে এইটা হচ্ছে আপনার ফাটা। এর সাথে একটা সাগি সহ আমি ইন্ডিয়া থেকে আনেছি। প্রতি বছর ফাটা সেল করি, কারণ একটা ফাটা দিয়ে আমি একবার সবগুলোর বীজ ধরানোর পরে ওই ফাটা বাদ দিয়ে দেয়। কারণ এইটার পরে আমার এই ফাটাটা হইতেছে, এটা তোতা অরিজিনাল তোতা। দেশের কালো যেটা, এটার বড় রয়্যাল বেঙ্গল টাইগার। আমি শখ করে কিনছি, আসলে একটু জাত একটু বড় আছে, তার মধ্যে আমি ক্রস করাইছি। তোতাপুরি ক্রস করে মাশাআল্লাহ আরো ভালো ভালো জাতের বাচ্চা পেয়েছি। আর এটা হচ্ছে আপনার যমুনা ফারি। এটারে আমি আইছি ইন্ডিয়া থেকে, আসলে গাভীন অবস্থায় আইছি, এই বাচ্চা দিয়েছে, আলাদা ভালো একটা বাচ্চা দিচ্ছে, একটা দিয়ে বটল দিয়ে দিত। আর পাশে যেটা আছে এটা তোতাপুরি ক্রস। চাইছিলাম না এক লোক থেকে, ওইখান থেকে বাচ্চা দিয়েছে। এইগুলো বাচ্চা না, নতুন করে হয়েছে। তো তার ক্রস, আমি ক্রস করাইছি। ওই আপনার একটা আছে জিব্বা তোতা বলে, জিব্বা তোতা থেকে ক্রস করাইছি। আইসে তোতা পুরোপুরি আসে নাই, ওই ক্রসের মধ্যে সামান্য কম আইসে। এর আবার নতুন করে বাচ্চা আছে, একটা খুব সুন্দর একটা তোতা আইসে, ওই জন্য। ইন্ডিয়া থেকে আনছে, ওর কাছ থেকে ক্রয় করে আনছে। আমার কাছে 2-3টে বাইক দিয়েছে, মাশাআল্লাহ ভালো ভালো বাছুর না, এবং খুব বড় দাঁতের উন্নত মানের ছাগল। এটার বাছুরগুলো খুব বড় বড় হয়, যে আসি দেখে ক্রয় করে নিয়ে আসে। এই ছাগলটাও মাল ভালো, কিন্তু ওর মতো এত মালের না। কিন্তু এই ছাগলটা খুব ঘন ঘন বাচ্চা, খুব ঘন ঘন বাচ্চাটা মাশাআল্লাহ। 1.5 মাস 2 মাস পরে আবার ডাক আসে, আবার বাচ্চাটা। এর বাচ্চাগুলো খুব মুষ্ট হয়, অনেক বড়ই হয়, আসলে খুব সুন্দর গাভী মাশাআল্লাহ। এর কোনো বিক্রি করা যাবে। আমাদের পরিচর্যা হয়েছে নিজের কাছে। আপনি আপনার ছাগলকে কীভাবে খাওয়াবেন, কী করবেন, যদি ভালো করে পরিবেশন করতে চেষ্টা করেন, যদি শিখি করলে ভালো। যেন আমি আমার ছাগলগুলোকে সকালবেলা ঘর থেকে বাইর করি, ওই বুস চিকন, এখন তো খাদ্যের দাম বেশি, চিকন বুসি মিলাইয়া, ওই সাইলেস মিলাইয়া 8-10 আইটেম একসাথে করে খানা দিই, বলে করে মাশাআল্লাহ। এরা খাইয়া পেট ভরে বসে থাকে। আমি যেন পানি খাওয়াই দিই বা শুয়ে যাই। এই ঘন্টা খানিক পরে আমি কিছু কাঁচা ঘাস আমার ইয়েতে আছে, জমিনে আছে, ওইখান থেকে কাইটে আনি ওদেরকে দিই, ওরা খাইয়া শুয়ে থাকে। আবার বিকেলবেলা ঠিক একই রকম, সকালে যেরকম দিয়েছি বিকেলবেলা এরকম। ওই যে আপনার পাতা বসি, মটরের চোখলা, ফিট, ওই অন্য আইটেম আছে, এগুলো মিলে বিকেলবেলা দিই, ওরা খাই, পেট পরিপূর্ণ হয়ে যায়, পানি খাওয়া দিয়ে শেষ। এরপরে রাত্রের জন্য কিছু ঘাস ভিতরে দিয়ে দিই, ওরা খাইয়া মাশাআল্লাহ। আমি ওই যে বলছিলাম আপনাকে, একটা খামা একটা ছাগল যখন আমার পছন্দ হয়েছিল, আমি সব করে পালন করছি। এই 3 বছর আগে নিয়েছি। পরে ওইগুলো থেকে অনেকগুলো হওয়ার পর তো আমি এক জায়গাতে বিক্রি করে দিচ্ছি। পরে আবার এই 3টে ছাগল যখন আমার এক জায়গাতে পছন্দ হয়েছে, এগুলো আনছি আজ 1 বছর এসে। এখান থেকে হিসেবে বাছুর দিয়ে আমার হয়েছে। আর নতুন করে দেশি একটা ছাগল আর একটা যমুনা ফারি 2টা দিচ্ছি। এগুলো তার লেবার সংকট আমার দেশে।
লেবার লাগে না, ওই আমার ম্যাডাম একটু হেল্প করে, আর আমি করতেছি, আমার ছেলেরা ছোটো বাচ্চা ওরা মজা করে, এটা সুন্দর লাগে, এটাতে লেবার লাগে। আমাদের আপনার কিছু ছাগলের গরুর মধ্যে যদি ওভার কস্ট এবং লেবার সংকট, তারপর দুধ বিক্রি করা, বর্তমান খাদ্যের সমস্যা, আজকে খাদ্য নেই, ছাগলের ঘাস দিয়ে দিলাম খাইতেছে, এই গরুর খাদ্য দিতেই হবে। আপনার ভুসি অন্যান্য আইটেম এগুলো না দিলে গরু গরু দুধ পেতেছে। আর ছাগলের ব্যাপারটা একটা সহজ ইজিভাবে শখের বসত আমরা শখের উপরে করছি। ছাগল পর্যন্ত ব্যবসা করে হিসেব করতে গেলে একটা ছাগলের মাংস হবে 40 থেকে 45। তো আমাদের দেশে দাম নির্ধারণ হিসাবে কত হয় যে দাম থাকে 30 থেকে 35। কিন্তু দেখা যায় আমাদের একটা ছাগল আমরা 70 থেকে 80,000 টাকা দিচ্ছি। ছাগলের রোগ বাড়ার মধ্যে কিছুই না, ছাগলের একটাই রোগ আসে এপিডি, যা ওই যে সেড়ানির রোগ আসে। যদি ওই ভ্যাকসিনটা আপনি প্রতি 6 মাস পর ইউজ করেন তাহলে ছাগলের কোনো রোগ নেই। ফাঁকা পরে সামান্য জ্বর হয়, জ্বর আসলে দেখবেন ছাগল জিম মেরে থাকবো, খানা খায় না, তো জ্বর আসে ওয়েদারের কারণে, ওয়েদার বলে ফাঁকে। আমার এখানে আমি পাইনি এখনো। তো যদি আপনি জ্বর আসলে তারপরে দিয়ে চেক করে সাধারণ একটা ওষুধ আছে, ডিফারেন্ট ডিএস আছে বা ফোনাফেন আছে বা অন্য অনেক অনেক কোম্পানির ওষুধ বর্তমান বাজারে পাওয়া যায়। ওই 3 দিন ইউজ করলে জ্বর ভালো হয়ে যায়, আর অন্য কোনো রোগ বাড়ায় মধ্যে কিছু। এটা কাছাকাছি সামনে আছে। কাছাকাছির সাথে আর অন্য কোনো কিছু দেন কিনা? না, কাছাকাছি ওই যে আমাদের ভুসি, ওই যে দানাদার খাদ্য, যেটা সকালে একবেলা দিই, দানাদার খাদ্য খাওয়াইতে হবেই, না হলে ছাগলের রুষ্ট মুষ্ট হবে। পালতে হলে যে আপনার ওর জন্য মাছার প্রয়োজন। মাছা না হলে হয় কি, ওদের যে প্রস্রাব করে না আয়রন, ওটা একটা গ্যাস হয়, গ্যাস থেকে ছাগলের অসুখ বিসুখ এবং জীবাণু জন্মায়। আর যদি এরকম মাছা বানাইতে আপনি তৈরি করেন, মাছা আমার তো এটা নিচু হয়ে গেছে, ঘরের হিসাব করে আমি করছি, মাছাটা হইতে হবে 1 ফুট, আমার এটা 1 ফুট নাই। 1 ফুট হলে ভালো হয় কি, গ্যাসটা ছাগলের নাকে লাগে। আর যদি এভাবে মাছা না বানান, ছাগলগুলো গোবরে আর এগুলো ছাগলের তো রিকুয়েছে কি পানি খেতেছে, মুততেছে, আইতেছে, সবগুলো খারাপ করিয়ে না। তো আমি যে মাছটাকে তারা পায়খানা করে নিচে পড়ে গেছে, ওই পানিগুলো নিচে পড়ে গেছে, এদের গায়ে লাগতেছে, গায়ের মধ্যে জীবাণু আসতেছে না, পায়ে পোকা হইতেছে না। ছাগল পাওয়ার জন্য মাছা একেবারে জরুরি ভিত্তিতে প্রয়োজন। তো যেন মাছা না করে ছাগল পাওয়ার প্রয়োজন। বাছুরগুলো পালন করতে আপনার সবচেয়ে কষ্ট হয় এটা, যে এগুলো সারা থাকলে একজনের গাছের পাতা খাইতেছে, এগুলো খাইতে বেশি পছন্দ করে নরম, ওই যে আপনার ড্যাগ আছে ক্যারেটগুলো, ওই ক্যারেটগুলো। তো সারা থাকলে অতারিটা এগুলো দিয়ে খুব বেদন হয়। যার জন্য আমি একটা এক্সট্রা ঘর করছি, ঘরের ভিতরে সারা থাকে, আর ঘরটা ঠিকভাবে পরিষ্কার করে রাখি, কোনো শুকনা, কোনো পানি নেই, ওরা প্রস্রাব করে প্রথমে চলে যায়। এগুলো বুসি, কাঁচা ঘাস, ড্যাগা জাতীয় ভালো দেখি, আর গাছের কিছু ঢাকলে আছে, ওগুলো কেটে দিই, এরা খাই আর পরিপূর্ণ হয়ে টাইম মতো আমি ছাড়ে দিই, ওরা দুধ খাওয়ার পর আবার ফিরে আসে ঘরের ভিতরে। এখানে প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা আমার পিছনে যে ছাগলের খামারটি দেখতে পাচ্ছেন, এখানে মূলত বাচ্চা উৎপাদন করা হয়ে থাকে এবং বাচ্চাগুলোকে বড় করে এখান থেকে পরবর্তীতে বিভিন্ন জায়গায় সরবরাহ করা হয়ে থাকে। বাচ্চাগুলোকে রাতের বেলায় এরূপ স্থানে নিয়ে আসা হয় এবং এখানে মাচার উপরে তারা অবস্থান করে।